এই যে আমাদের মনা বসে যাচ্ছে, বাবা যাচ্ছে। अमृतसर तो यहाँ तो देखा अमृतसर यही तो है किसी मन বন্দে ভারত রেডি সাতটা এদিকে তো আমাদের C5 সেট হ্যাঁ 78 ছাড়তে দেরি চলে যাও, ছাড়তে দেরি চলে যাবো মনে দিল্লি। 8:42 এটা আমাদের বন্দে ভারত আমাদের খেপে। এদিকে আমি ট্রেন এখন ছেড়ে দিয়েছি, আমরা অমৃতসর ছেড়ে যাচ্ছি দিল্লি যাচ্ছি। পাক্কা 8:20তেই ছাড়লো, 8:20 ছাড়লো পাক্কা। टाटा अमृतसर टाटा बाय बाय। देखो फोटो चल गई। हाँ जाब देखो চা চলে এসছে, বিস্কুট চলে এসছে, জল চলে এসছে। এবার লাঞ্চ আসে পরে, ট্রেন চলছে বুঝাই না যে ভেবে না। দেখো বন্দে ভারত তখন দাঁড়িয়ে পড়েছে একটা ঝোপে, ঝোপঝাড়ে দাঁড়িয়ে পড়েছে বন্দে ভারত। যে মান সম্মানটা রাখবে না, ঝোপে দাঁড়িয়ে পড়ছে অন্য অন্য ট্রেনের মতো। কি বলবো বলো, কিছু বলার নাই। হাই গাইস, দেখতে পাচ্ছ খাবার চলে এসছে, তো চলো দেখা কি আছে। এটা কাটলেট, কাটলেট, দেখো আমলেট, আমলেট, ব্রেড, কেক, বাটার, কেচাপ। আর এটা দেখাই, ওটা নন ভেজ, এটা ভেজ। এটা সুজি, এটাও কাটলেট, মিষ্টি মিষ্টি দই আর ব্রেড। চলো আমরা খাই। দেখতে ঠিক আছে।